এই পাখির বাংলা নাম হলো সাতভায়লা আর এদের বৈজ্ঞানিক নাম টুরডয়েডেস স্ট্রাটা। এদের আরো অনেক নাম আছে, যেমন বন ছাতারে, ক্যাচকেচিয়া, ঝোগরুটে পাখি, সাতবইলা বা সাতভায়লা। এরা লিওথ্রিকিডি গোত্রের এবং টুরডয়েডিস গণের অন্তর্গত এক মাঝারি প্রজাতির পাখি। এই সাতভাই ছাতারের বৈজ্ঞানিক নামের অর্থ হলো দাগি দামার সহজাত, ল্যাটিন টুরডাস মানে দামা, অয়েডস মানে সাদৃশ্য, আর স্ট্র্যাটাস মানে লম্বা দাগ। ইংরেজিতে এদেরকে জাঙ্গল ব্যাবলার পাখি বলা হয়। এরা সাধারণভাবে 6 থেকে 10টির দলে বিচরণ করে, যদিও অধিকাংশ সময় 7টি ছাতারে পাখিকে একসাথে দেখতে পাওয়া যায়, সেই জন্যই এদের নাম হয়েছে সাতভাই। এরা লম্বায় প্রায় 23 থেকে 25 সেন্টিমিটারের হয়। এদের গায়ের সমস্ত পালক মেটে বর্ণের, শরীরে কোনো রেখা নেই, তবে ওপরে নিচের অধিকাংশ পালকের মাঝদণ্ড ফ্যাকাশে বিধায় পালক দ্বিরং বিশিষ্ট বলে মনে হয়। এদের চোখের বলয় সাদা, এদের ঠোঁট মজবুত ও মোটা, বর্ণ হলুদ, পায়ের বর্ণ তদ্রুপ হলদেটে, শরীরে তুলনায় লেজ খানিকটা লম্বা এবং স্ত্রী ও পুরুষ পাখি দেখতে একই রকমের। এই পাখিটি ভারত, বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের বসবাস, প্রায় 31,30,000 বর্গ কিলোমিটার। এই পাখিদেরকে নিয়ে একটি গল্প কথিত আছে, সেটি হলো এক গেরস্থের 7 ছেলে ছিল। ছেলেদের বিয়ের উপযোগী বয়স হলে বাবা পাত্রীর সন্ধানে ঘটক লাগালেন। ঘটক পাশের গ্রামে বাসরত সুন্দরী এক পাত্রীর সন্ধান দিলেন। কনে দেখে 7 ভাইয়েরই পছন্দ হয়ে গেল। 7 ভাই প্রত্যেকেই চায় ওই পাত্রীকে বউ করে ঘরে নিয়ে যেতে। এ নিয়ে ওদের মাঝে বিবাদও বাধে। বিষয়টা নিয়ে হট্টগোল সৃষ্টি হলে এবং তা চাউর হতেই ওই গ্রাম থেকে পালিয়ে যায় পাত্রী। পাত্রী নিখোঁজ হওয়ার সংবাদটা 7 ভাইয়ের কানে গেলে পাগলের মতো হয়ে যায় তারা। ওরা সবাই মিলে পাত্রীকে খুঁজতে থাকে আশেপাশের সব গ্রামে। খুঁজতে খুঁজতে একসময় হয়রান হয়ে ওরা ওপরওয়ালার কাছে আবেদন জানায় পাখি বানিয়ে দিতে, যাতে উড়ে উড়ে তল্লাশি চালাতে পারবে। সৃষ্টিকর্তা 7 ভাইয়ের ফরিয়াদ কবুল করে ওদের পাখি বানিয়ে দিল। সেই থেকে ওরা পাখি হয়ে গ্রামগঞ্জের আনাচে কানাচে বিচরণ করছে আজ অবধি। হাল আমলে এরা কাউকে না খুঁজলেও এদের চলাফেরা দেখে এখনো সেরকমটিই মনে হয়। বিচরণের সময় এরা হঠাৎ প্রচন্ড ঝগড়ায় মেতে ওঠে, আবার নিমেষেই মিলেও যায়। এমন স্বভাবটি নাকি ওরা মানুষ থাকা অবস্থাতেও ছিল। উল্লেখ্য, এরা দলে শুধু 7টি নয়, 10-15টিও একত্রে থাকে। এ পাখির বড় গুণটি হচ্ছে এদের দলের কেউ বিপদে পড়লে অন্যরা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। এছাড়া চমৎকার তথ্যটি হচ্ছে, এ পাখিদের মধ্যে কোনো জুড়ি যদি ডিম পাড়ে তাহলে অন্যরা গিয়েও সে ডিমে তা দেয়। শুধু তাই নয়, ডিম থেকে বাচ্চা ফুটলে সবাই মিলে ওদের খাইয়ে দেয় পর্যন্ত। এরা ডাকে কিচ কিচ কিক কিক সুরে। এরা ভালো খুব একটা উড়তে পারে না, মাটিতে হাঁটে লাফিয়ে লাফিয়ে। যদিও কোকিল গোত্রীয় 2-1 প্রজাতির পাখিরা এদের বাসায় ডিম পেড়ে যায়। এদের প্রিয় খাবার হলো ফুলের মধু ও খেজুরের রস। এখানে দেখতেই পাওয়া যাচ্ছে 2টি পাখি কেমন খেজুরের রস খাচ্ছে। এবং এছাড়াও এদের স্বাভাবিক খাবার কীটপতঙ্গ, কেঁচো, ছোট ব্যাঙ ইত্যাদি। এদের প্রজনন সময় হলো মার্চ থেকে সেপ্টেম্বর। বাসা বাঁধে ঝোপ জঙ্গলের ভেতর ছোট গাছের ডালে। বাসা বানাতে উপকরণ হিসেবে ব্যবহার করে ঘাস, লতাপাতা। বাসাটা দেখতে পেয়ালার মতো হয়। বাসার মধ্যে এরা 3-4টি ডিম পাড়ে এবং সেই ডিম ফুটতে সময় লাগে 14 থেকে 16 দিন। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা অপরিবর্তিত রয়েছে, আশঙ্কাজনক পর্যায়ে এখনো যেয়ে পৌঁছয়নি। সে কারণে IUCN এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। ভারতবর্ষের বন্যপ্রাণী এবং বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি একদম সংরক্ষিত। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।